হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো যায়। একটা নতুনত্ব রেসিপি এখানে আমি নিয়েছি বাসমতি রাইস। 1 কাপ নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে জলটা ফেলে দিয়ে আবার 1 কাপ মতন জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এদিকে নিয়েছি 200 চিকেনটা ভালো করে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তো এইবার এর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি, লঙ্কা কুচি, গাজর, ধনেপাতা, 2 চামচ পেঁয়াজ, চিলি পেস্ট, কর্নফ্লাওয়ার আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে একটা মিক্সড করে নিতে হবে। নিয়ে তারপরে তেল দিয়ে আবার ভালো করে মাখিয়ে নিতে হবে। দিয়ে 5 মিনিট মতন রেখে দিয়েছিলাম। আর এদিকে চালটা জল ঝরিয়ে শুকাতে দিয়েছি। দিয়ে হাতে ভালো করে তেল মেখে গোল করে নিতে হবে। তাতে কি হবে, মাংসের ম্যারিনেটটা হাতে লাগবে না। দেখো আমার গোল করা হয়ে গেছে। এবার একটা প্লেটে চালগুলো নিয়ে গোলগুলো ভালো করে চালটা কোট করে নিতে হবে। কোট করা হয়ে গেছে আমার। দেখো পুরো রেডি হয়ে গেছে। এদিকে একটা গামলায় জল দিয়ে গরম করতে দিয়েছি, আর ওপর থেকে ঝাড়নির থালা দিয়ে দিয়েছি। দিয়ে তার মধ্যে সাদা তেল ব্রাশ করে দিয়েছি। দিয়ে এবার ওটা একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে। দেওয়া হয়ে গেছে। এবার ঢেকে দিই। প্রায় 30 মিনিট মতন রেখে দিয়েছিলাম। তো দেখো এবারে আমার মোমোটা রেডি হয়ে গেছে কিন্তু। আর ওপর থেকে চিমটি করে হলুদ দিতে হবে। এবার নামিয়ে নিতে হবে। দেখো সস দিয়ে পরিবেশন করুন, খুবই টেস্ট হয়েছে। একবার ভেঙে দেখিয়ে দিচ্ছি তোমাদের যে কেমন হয়েছে। দেখতে পাচ্ছ, খুবই টেস্ট হয়েছে। এটা বাচ্চাদের সামনে দেবা, বাচ্চারা তো খুব খুশি খুশি খেয়ে নেবে। যদি ভালো লাগে শেয়ার করো।